বিশেষ করে এই কালারটা আমি দেখাইতেছি। আমাদের এই যে পুরানো একটা মডেল, এই মডেলটা অনেক জায়গায় নাই, খুঁজে পায় না। এখানে কোল্ড ড্রিঙ্কস, ঔষধ এগুলো রাখার জন্য এই ফ্রিজটা বানানো, যেটা আমাদের কাছে আসলে খুবই রিজনেবল প্রাইসে দিব। মিনিমাম 10%, হয়তো আরও বেশি। আমাদের মূল আকর্ষণ এই ফ্রিজটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি উত্তর বাড্ডা ফাহিম ইলেকট্রনিক্স ওয়ালটন ফ্রিজের শোরুমে। এখানে আসলে আপনারা ছোট বড় সকল ধরনের ফ্রিজ পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা শোরুমে কর্মচারীদের পেয়ে যাবেন। তার মধ্যে আমাদের ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমাদের এই ফ্রিজগুলা 1B6 মডেল 8 সিফটি, এটা আমাদের কোম্পানির রেট আছে 26,190 টাকা। যদি কেউ নিতে আসে তাহলে এখান থেকে আমাদের কিছু একটা ডিসকাউন্ট আছে, সেটা আসলে আলোচনা সাপেক্ষে মিনিমাম 10%, মিনিমাম 10%, হয়তো আরও বেশি হতে পারে। সেটা আসার পরে কোম্পানির রেট অনেক সময় বাড়ে কমে, সেটার উপরে নির্ভর করে। আপনার লিটার আছে 132 লিটার, আপনার 132 লিটার, খুব সুন্দর ফ্রিজ। এটা গ্লাস ডোর, আপনার টেম্পার গ্লাস, ফাটার ভয় নাই, আপনার স্ক্র্যাচ পড়ার ভয় নাই, দাগ পড়বে না। খুব সুন্দর ফ্রিজ, 12 বছরের গ্যারান্টি, নিশ্চিতভাবে আপনি ব্যবহার করতে পারেন কাস্টমার। এটা আছে আপনার 9 সিফটি, 157 লিটার, একই গ্লাস ডোর। এটার দাম আছে 26,690, পার্সেন্টেজ ওইভাবেই দেওয়া যাবে ইনশাল্লাহ। আরও আসেন এদিকে আমাদের নতুন আরও ফ্রিজ আছে বিভিন্ন মডেলের। 2A7 একটা মডেল, এটা হলো নন ফ্রস্ট। এটা আমাদের খুব সুন্দর, আরেকটা নন ফ্রস্টের মধ্যে ছোট একটা ফ্রিজ, খুবই সুন্দর। ভিতরে ডেকোরেশনটা অনেক জায়গা, হ্যাঁ ভিতরে অনেক জায়গা, ডেকোরেশনটা অনেক সুন্দর। এখানে আপনার যা রাখবেন, গোস মাছ যাই রাখেন না কেন, কোনো কিছু আপনার বডিতে আটকাবে না, বরফ হবে না। যা রাখবেন ওটা শক্ত হবে, আদার সাইড দিয়ে কোথাও আইস থাকবে না। নর্মালটাও দেখেন অনেক বড়, হ্যাঁ অনেক বড়, খুবই সুন্দর। আপনার দরজার সাথে আপনার দেখেন কত সুন্দর সেলফ আছে, খাবার দুর্গন্ধ হবে না। তারপরে আছে আমাদের দেখেন এই যে BCM ডোর। BCM ডোরের মধ্যে এটা আর একটা মডেল, আপনার 2N5 মডেল, 36,690 টাকা। এটা লিটার হলো 316 লিটার মধ্যে। এটা গ্লাস ছাড়া, অবশ্য দেখতে কিন্তু খুবই চমৎকার। আপনার স্যামসাং, হ্যাঁ গ্লাস ডোর না, বাট BCM ডোরে হ্যাঁ দেখতে খুবই সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। স্যামসাং এর যে কালারগুলো, সেই কালারের মধ্যে সুন্দর করছে কালারটা। এদিকে আরও আসেন, আমাদের দেখতে পারেন যে কয়েকটা মডেল আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন কালার। আপনারা দরজার এগুলো, এটা ভিতরে অনেক জায়গা দেখেন। এটা কত লিটারের? এটা হলো আপনার 347 লিটার, 3D7 গ্লাস ডোর। আপনার 45,790 টাকা কোম্পানি রেট। এখান থেকে আমরা ডিসকাউন্ট হয়ে যে 10%, আসলে হয়তো আলোচনা সাপেক্ষে বেশি হতে পারে, কোম্পানি বাড়াইলে বাড়াবো, সেভাবে আমরা দেবো ইনশাল্লাহ। ভিতরে জায়গা দেখেন, প্রচুর জায়গা। আপনারা অনেকের সময় ডিপ কেনার প্রয়োজন পড়ে না, যদি এত ডিপ থাকে। এত ডিপ থাকলে সাধারণত ডিপ ফ্রিজ লাগে না, এক্সট্রা লাগে না। হ্যাঁ নর্মালি আপনি দেখেন অনেক চওড়া, ভিতরে অনেক জায়গা, এখানে খুলেন দেখেন। তারপর আপনি এই যে ট্রেগুলো আছে, ভেজিটেবল ট্রেগুলো এখানে, এই যে বক্স, হ্যাঁ বক্স, এটা ভেজিটেবল বক্স, খুবই সুন্দর। এবং ফিনিশিংটাও খুব সুন্দর, কত সুন্দর করছে। আমাদের এই আরেকটা ফ্রিজ, এই ফ্রিজটা কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় নাই। এটা কিন্তু হাতে না কিছু দোকানে আছে। এটা বেভারেজ, এগুলো হলো আপনার ভ্যারাইটি স্টোর যে দোকানগুলা, বা আপনার ফুডের দোকানগুলা, খাবারের দোকানগুলো এখানে রাখে, বা ফার্মেসিতে। এখানে আপনার এটা বেভারেজ হলো আপনার সুকেজ ফ্রিজ বলা হয়, তাদের দোকানের জন্য। হ্যাঁ এখানে কোল্ড ড্রিঙ্কস, ঔষধ এগুলো রাখার জন্য এটা ফ্রিজটা বানানো, যেটা আমাদের কাছে আসলে খুবই রিজনেবল প্রাইসে দিব। যতটুকু সম্ভব এখানে ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। কোম্পানির রেট আছে 54,490 টাকা। এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা কমাই যতটা পারি দেবো। 10% ডিসকাউন্ট মিনিমাম 10% থাকতে আছে। জি 10 সিফটি ফ্রিজ এগুলো, অনেক 3 মডেল, 29,990 টাকা। এখানে দেখেন কত সুন্দর কালার, এই যে S4 কালার সিলভার এটা বলে। এটা আপনি সিলভারের মধ্যে ব্ল্যাক, খুব সুন্দর, 29,990 টাকা। এখান থেকে ডিসকাউন্ট দিব। 176 লিটার, 176 লিটার, খুবই সুন্দর কালার। এগুলোর মধ্যে প্রিন্ট আছে, প্রিন্ট ছাড়া আছে আপনার। তারপর আপনার BCM ডোরের যে আছে, এগুলো আরও দাম কম এটার থেকে। এদিকে এরপরে আছে, এদিকে আসেন আমাদের আরও মডেল আছে, যেমন এই যে 2A3 একটা মডেল। দরজার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এখানে দেখেন
মানে নতুন হ্যাঁ ডিজাইন। নতুন ডিজাইন আসছে এখানে ইএস মডেল বলা হয় এটাকে, জিডি ইএস। ইএস হলো আপনার এই ডিজাইনটার জন্য, এই ডিজাইনটার জন্য কিন্তু জিনিসটা ফুটে উঠছে, খুবই সুন্দর এটা। এখানে ভিতরের সাইডটা দেখাই, ভিতরের জায়গাও 50-50 এটা। বাইরে থেকে ছোট দেখা গেল, হ্যাঁ বাইরে থেকে ভিতরে অনেক জায়গা, জি। আপনার উপরে কিন্তু অনেক জায়গাটা 50-50, অনেকে আছে না 50-50 খুঁজে, আমাদের কাছে আসে ভাই 50-50 ফ্রিজ আছে, ছোটোর মধ্যে এটা 50-50, খুবই সুন্দর। দামও কিন্তু খুবই কম, 33,990 থেকে ডিসকাউন্ট 10% মিনিমাম দিলে আরও কমে যাবে অনেক। তারপরে দেখেন এখানে একটা টুয়েস্ট, বড়টা দেখছিলাম, এটার বড়টা ওই পাশে দেখছিলেন, এটা একটু ছোট সাইজ, ছোট ছোট সাইজ। এটা হলো এটার সাইজ, এটা গ্লাস ডোর, এটা গ্লাস ছাড়া, সিলভার একই সাইজ একই লিটার, শুধু ডিফারেন্স এটা গ্লাস না এটা গ্লাস আছে, যার জন্য এটার দামটা একটু কম। এটা কিন্তু স্ট্যান্ডার্ড, দেখতে খুবই সুন্দর। অনেকে আছে এক কালার পছন্দ করে, গ্লাস পছন্দ করে না, তারা কিন্তু এটা নিয়ে খুব তৃপ্তি পায়। অনেক ভালো সেল আমাদের এটা, আলহামদুলিল্লাহ খুবই ভালো সেল আছে। এটা ওই দেখেন স্যার, এটাও জায়গা অনেক, অনেক ভিতরে জায়গা দেখেন। টুয়েস্ট, টুয়েস্ট মডেল আপনার 282 লিটার, 282 লিটার, 36,690 টাকা রেট। এগুলোর মধ্যে ছোট বড় সব ফ্রিজে, সব ফ্রিজে এভারেজে 10%, জি হ্যাঁ 10%। এটারই আরেকটা সাইজ এখানে গ্লাস, এটা কিন্তু আবার ইনভার্টার। ইনভার্টারটা হলো আপনার বিদ্যুৎ সাশ্রয়, হ্যাঁ মিনিমাম 60% বা 50% বিদ্যুৎ সাশ্রয় হয়, নতুন প্রযুক্তি এটা। এটা এখন মোটামুটি সব জায়গায় সেল হইতেছে ইনভার্টারটা। এখন ইনভার্টার সম্বন্ধে কাস্টমারের কিন্তু ধারণা হয়ে গেছে। গ্যারান্টি দিতেছেন? গ্যারান্টি 12 বছর আমাদের এখানে দেখেন, এই যে 12 বছর দেওয়া আছে, আপনি এটা দেখেন ভালো করে, কাস্টমার দেখুক বুঝুক, দেখেন 12 বছর 12 ইয়ার্স গ্যারান্টি। আপনি 282 লিটার, 282 লিটার, খুবই সুন্দর। এটার আর একটা কালার, এই যে সিলভার কালার, সিলভার কালার। এটা ইনভার্টার, এটা নন ইনভার্টার, এটা একটু রেট কম আছে, এটা একটু বেশি। এদিকে আসেন, আমাদের এই যে পুরানো একটা মডেল, এই মডেলটা অনেক জায়গায় নাই, খুঁজে পায় না। তো হঠাৎ করে ওদিন আমাদের এক কাস্টমার আসছে, এই মডেলটাই তার দরকার, দেন এই মডেলটা কিন্তু অ্যাভেলেবেল না, আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে, আমরা দিতে পারবো। যদি কোনো কাস্টমার চায়, আপনার ভিডিওর মাধ্যমে কেউ দেখে যদি ইচ্ছা করলে আমাদের ফোন করতে পারে, আমরা ইনশাল্লাহ দিব। আমাদের কাছে আরও আছে গোডাউনে। দেখেন এই মালটা 3A7 ELX, অনেকে এটা খুঁজে আমাদের ফোন দেয়, তাদেরকে বলবো আমাদের এখানে আসেন, আসে দেখেন, বাস্তবে দেখে নিতে পারবেন। এখানে আমাদের রেট আছে কত, 39,290 টাকা, ওইভাবেই ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ 10% মিনিমাম। হ্যাঁ ভিতরের জায়গাটা দেখেন, এটা লিটার আছে 337 লিটার, 337 লিটার। ভিতরে দেখেন, ডেকোরেশনটা দেখেন, জায়গাটা দেখেন, অনেক স্পেস ভিতরে, কিন্তু নিচে উপরে অনেক জায়গা, এখানে নরমালেও অনেক জায়গা, হ্যাঁ নরমালে অনেক জায়গা। তারপরে আপনি দরজার ভিতরে সব ফ্রিজে কিন্তু, হ্যাঁ সব ফ্রিজে কিন্তু সেলফগুলো নাই, এই ফ্রিজটা সেলফ আছে। এই সেলফের জন্য কাস্টমার পছন্দ করে। হ্যাঁ এদিকে দেখেন, এদিকে আমাদের এটা থেকে একটু ছোট সাইজ, এটা মডেল হলো 2D4, এটা নতুন প্রিন্টের আসছে, GDX এর মাল, খারাপ না। এটা লম্বা একটু বেশি হলো, জায়গা অনেক, এটা একটু লম্বা কিন্তু জায়গা অনেক। হ্যাঁ নিচে উপরে অনেক জায়গা আছে, সাধারণত ছোটখাটো ফ্যামিলি যথেষ্ট। এটারই কালার আছে অনেকগুলো, দেখেন এটা সিলভার কালার, হ্যাঁ এটা প্রিন্ট, এটা সিলভার। আমাদের আরো অনেকগুলো কালার আছে, তার মধ্যে আমি বিশেষ করে এই কালারটা আমি দেখাই দিছি। আরো আমাদের আছে অনেক ফ্রিজ, তো এখানে সপ্তাহে একসাথে এতভাবে দেখানো সম্ভব না, কাস্টমার আসলে বাস্তবে সবকিছু সহজে দেখতে পাবে। আমরা মেন কিছু জিনিস দেখেছি, মূল আকর্ষণ কিন্তু আমাদের সামনে রয়েছে। ওখানে নতুন কালার আসছে আমাদের, এই কালারটা 348 লিটার, 348 লিটার, খুবই সুন্দর কালার। এই কালারটা কিন্তু নতুন কালার, ভিতরে অনেক সুন্দর, অনেক জায়গা। তারপরে আসেন এদিকে, এগুলো কিন্তু ইনভার্টার, ইন্টেলিজেন্ট ইনভার্টার। আমাদের মূল আকর্ষণ এই ফ্রিজটা, এটা আসছে নতুন 6A9 GDSD ডাবল ডোরের, হ্যাঁ এটা ওয়াইফাই কানেকশন আছে, এটা কিন্তু ওয়াইফাই কানেকশনের স্মার্ট, হ্যাঁ মোবাইল দিয়ে অপারেটিং করতে পারবে, অটো লক করতে পারবে, আপনি হাত দিয়ে লক করতে পারবে ফিঙ্গারপ্রিন্টে। ভিতরের ডেকোরেশনটা অনেক একদম নতুন ডেকোরেশনটা দেখেন আপনি, এটা কিন্তু সাইড বাই সাইড আলমারি টাইপ বলে অনেকে। ডিপ সাইডটা কোন সাইডে? বামে ডিপ, ডানে নরমাল। জি জি, কত সুন্দর সেলফ দেওয়া। এবং এটার একটা সুবিধা আছে কি, নন ফ্রস্ট, একটার খাবার গন্ধ কিন্তু আরেকটা যাবে না। হ্যাঁ
আপনি সহজে যে কোনো জিনিস খুঁজে পাবেন। আপনি এখানে একটা গরুর গোছ রাখলেন, মুরগির গোছ রাখলেন, খাসির গোছ রাখলেন, আলাদা আলাদা রাখতে পারবেন, কোনোটা কোনো খুঁজতে হবে না, মিক্স হবে না যে আমি খুঁজে পাইতেছি না কোথায় কি রাখলাম, বিরক্ত হয়ে যাবে নাকি, আছে না, বিরক্ত হতে হবে না, খুবই সুন্দর। তারপর আপনার এখানে যে এই যে ভেজিটেবল বক্সগুলো দেখেন, এখানে হিউমিডিটি কন্ট্রোল দিছে, এখানে একটা সুবিধা, আপনি এটা খুলে দেবেন, বেশি ঠান্ডা হয়ে যাবে লক করে দিলেন, ঠান্ডা কমে গেল। আপনার ঠান্ডা বেশি প্রয়োজন, খুলে দিলেন, আবার ওটা ঠান্ডা বেড়ে গেল। জিনিস নষ্ট আর পচনের ভয় নাই, পচবে না সহজে ইনশাল্লাহ। সেলফগুলো অনেক সুন্দর। এই ফ্রিজটা অ্যাভেলেবেল না, এটা যখন আমি লাইন দেবো এখানে কিন্তু খুব সুন্দর কালারিং লাইটিং আসে, খুবই সুন্দর লাইটিং আছে। হ্যাঁ, লাইটিং যদি আমি লাইন দিতে পারতাম আপনি দেখতে পারতেন, আপনারও ভালো লাগবে আর কাস্টমারের সাথে ভালো লাগবেই। অনেকে ইউটিউব দেখে আপনার নেটে দেখে আমাদের কাছে আসতেছে, আলহামদুলিল্লাহ সেল হইতেছে। তো আমাদের এটার রেটটা আছে বর্তমান রেট 1,04,990 টাকা কোম্পানি রেট। এখান থেকেও 10% মিনিমাম আসলে আলোচনা সাপেক্ষে আরও যতটুকু পারবো ইনশাল্লাহ সম্মান করবো। আর আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল একটা সম্মান থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, সেটা সে আসে বলতে হবে, দেখতে হবে, না বললে তো আমরা দিতে পারবো না, আসে বলতে হবে। আরও যদি দেখে চায় এরপরে দেখেন আমাদের এটার ছোট সাইজ আছে, এটা হ্যাঁ, এটা ইনভার্টার, এটাও ইনভার্টার, ওইটাও ইনভার্টার, এটার ছোট সাইজ এটা জাস্ট ওয়াইফাই কানেকশন নাই, ওটা ওয়াইফাই আছে, তার ছোট সাইজ এটাও কিন্তু ডিজিটাল, এগুলো ডিজিটাল, হ্যাঁ, স্ক্রিন টাচ সব, এটাও স্ক্রিন টাচ, এটাও স্ক্রিন টাচ। আর এটা হলো স্ক্রিন টাচ ছাড়া সেম প্রোডাক্ট, বাট খালি এটা স্ক্রিন টাচ না, এটা ম্যানুয়াল। হ্যাঁ জি। এরপর আমাদের এগুলোর ভিতরে ছোট ছোট সাইজ আছে, খুব সুন্দর। এখন দেখাবো আপনাদের আমাদের ডিপ ফ্রিজ, এতক্ষণ কিন্তু দেখাইছি। এটা হলো আমাদের গ্লাসের মধ্যে ছোট ডিপ, ওয়ালটন ব্র্যান্ড। এটা 125 লিটার 1B5 মডেল, 12 বছরের গ্যারান্টি। ছোট এই মালটা আমাদের এই ঈদে প্রচুর আলহামদুলিল্লাহ সেল হয়েছে। ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, প্রিন্টগুলো খুবই সুন্দর, প্রিন্টগুলো আপনি দেখাতে পারেন, কাস্টমার দেখলে আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। রেটটাও খুবই রিজনেবল, 24,490 টাকা, এখান থেকে ডিসকাউন্ট আছে। 300 লিটার গ্লাস ছাড়া, ওইটা গ্লাস আছে কিন্তু এটা গ্লাস ছাড়া, হ্যাঁ এটা গ্লাস ছাড়া, সুন্দর সুন্দর কালার, বড় ফ্রিজ, হ্যাঁ বড় ফ্রিজ 300 লিটার। এই 300 লিটারের ভিতরে আরও আছে, এদিকে আমাদের এই যে গ্লাস সহ আছে 300 লিটার, ওইটা হ্যাঁ ওটা দেখাতে পারেন। আপনার এই একটা আছে 255 লিটার, কালারগুলো খুবই সুন্দর, স্কাই ব্লু। এটার প্রাইস কত? এটা প্রাইস আছে আপনার 36,490, 2E5EHL, এটা গ্লাস ছাড়া, বিসিএম ডোর বলে। তারপরে আছে আমাদের 205 লিটার 2T5RX, 205 লিটার। এটার ভিতরেও আপনার দেখেন ছোটোখাটো ফ্যামিলির জন্য যথেষ্ট, অনেক জায়গা, ভিতরে অনেক জায়গা। আপনি গ্লাসের মধ্যে আরও ছোটো কিছু ফ্রিজ, প্রথম যে ফ্রিজটা ডিপ দেখাইছি তার থেকে এক সাইজ বড়, এটা 145 লিটার 146 লিটার। আপনার উপরে গ্লাস ডোর, টেম্পার গ্লাস, আপনি ভাঙবে না, স্কার আছে, দাগ পড়বে না, আপনি যত এখানে ঘষা মাজা খাক সমস্যা নাই, ভিতরেও জায়গা যথেষ্ট। আমাদের দেখেন স্প্রিংগুলো কিন্তু খুবই সুন্দর, যেভাবে রাখতেছেন আপনার দরজাটা থাকতেছে, অন্যান্য ফ্রিজে কিন্তু পড়ে যায়, এটা কিন্তু পড়বে না, আপনি যেভাবে রাখতেছেন দেখেন থাকতেছে। এটা কিন্তু সব ফ্রিজে হয় না, অন্যান্য কোম্পানি হয় না, ওয়ালটনের সেটা করছে। এবং এদের সার্ভিসটা খুবই ভালো, 12 বছর গ্যারান্টি। আপনি ফোন দিবেন, বাসায় লোক চলে আসবে, হটলাইন আছে আমাদের 16267, ফোন দিয়ে আপনি কয় তারিখে কিনছেন ডিটেলস সব কিছু ঠিকানা বললে আপনার বাসায় গিয়ে এরা সরাসরি সার্ভিস দিবে, আমাদের কাছেও আপনাদের আসতে হবে না। তারপরে না বুঝলে আমাদের কাছে আসবেন, আমরা ইনশাল্লাহ করে দেবো। আর এই ফ্রিজটার প্রাইস? প্রাইস হলো আমাদের 26,990, ডিসকাউন্ট তো থাকছেই। আপনাদের শোরুমে আসার জন্য সহজ যে অ্যাড্রেসটা আছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি একটু বলেন। আমাদের শোরুমে আসার জন্য সহজ অ্যাড্রেস হলো, আপনি যদি রামপুরের দিক হতে আসেন তাহলে উত্তর বাড্ডা হোসেন মার্কেট ইবনে সিনা হাসপাতালের সাথে বললে হবে, রোডে মেন রোডের পশ্চিম পাশে। যদি নতুন বাজার থেকে আসেন, ঢাকার নতুন বাজার, তাহলে আপনি তাও বলতে উত্তর বাড্ডা ওভারব্রিজ পার হয়ে অপোজিটে এমজেড হাসপাতাল, পাশে ইবনে সিনা হাসপাতালের পাশে দোতলায়, বা এখানে মক্কা পাম রূপায়ণ সেন্টার বললে এক নামে সবাই চিনে। মেন ঠিকানা হলো উত্তর বাড্ডা হোসেন মার্কেট মেন রোডের পশ্চিম পাশে ফাহিম ইলেকট্রনিক্স, 73/3 উত্তর বাড্ডা। আমাদের মোবাইল নাম্বারটা হলো 01715219074, আর একটা নাম্বার 01712937201। এই নাম্বারে কল করলে আমরা যে কোনো সময় 24 ঘন্টা আমাদের মোবাইল খোলা থাকে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। অনলাইনে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, আমরা ডেলিভারি দিয়ে থাকি, যদি লাগে বলবেন আমরা পৌঁছে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।